আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমরা দেখাতে চলেছি ৪২,০০০ টাকা বাজেটের মধ্যে একটি পিসি বিল্ড। এখানে মাদারবোর্ড হিসেবে নিয়েছি MSI B450 MA Pro Max, প্রাইস পড়ছে ৭,৬০০ টাকা, ৩ বছর ওয়ারেন্টি। প্রসেসর হিসেবে নিয়েছি Ryzen 7 5700G, ৩ বছর ওয়ারেন্টি সহ ১৮,০০০ টাকা প্রাইস। এখানে একটি ইউনিক র্যাম রেখেছি Apacer Knox এর 8x2 16GB র্যাম, প্রাইস পড়েছে ৪৮০০ টাকা। এখানে SSD হিসেবে আমরা নিয়েছি Adata ব্যান্ডের Legion 710 মডেলের 512GB ভেরিয়েন্টের ৩ বছর ওয়ারেন্টি সহ ৪৩০০ টাকা। এখানে যে ইউনিক ক্যাসিংটি আমরা ব্যবহার করেছি এটা রেভেঞ্জার ব্যান্ডের X8 ম্যাশ RGB ক্যাসিং, প্রাইস পড়েছে ৪৮০০ টাকা। এখানে যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করা হয়েছে এটা ভেলোটপের 450 ওয়াট ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস পড়েছে ৩২৫০ টাকা। এই টোটাল বিলটি করতে খরচ হয়েছে ৪২,৭৫০ টাকা। এই ইউনিক বিলটি করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের সব ভিজিট করুন।